আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসছি। এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদের কোনো সমস্যা সমাধান করতে পারি, আপনাদের কোনো কাজে আসি। সেজন্য বেল আইকনটি ক্লিক করে এনাবল করে দেবেন, যাতে আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। শুরু করা যাক। One-click photography. আনবক্সিং করার আগে দেখে নিই এটার ভিতর কি আছে। 24 মেগাপিক্সেল ফটো সিমো সেন্সর, তারপর 45টি অটোফোকাস, ওয়াইফাই, এনএফসি ইত্যাদি পাবেন। আপনারা নিয়ে নেবেন। আর এটার সঙ্গে ইউএস 18-135 আইএস ইউএসএম কিট লেন্সটা দেয়, ওটা আমি নিয়ে নেয়। তো চলুন আনবক্সিং করা যাক। আনবক্সিং করার পর দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, ডিজিটাল শপ থেকে আমি কিনছি এটা। এরপরে আছে চার্জার কেবল, চার্জার, ব্যাটারি নিয়ে কিছু কথা বলি। এটা আপনাদের অনেক সময় ভেজাল দিয়ে দেয়, তো এটা আর কি আপনারা দেখে আনবেন। এরপর আছে মেমোরি কার্ড, 16 জিবি নিচ্ছি, 90 পাওয়ার, পাশে রাখি। এরপর আছে একটা এটা যে সামনে লাগানো হয় ওই লেন্স মাউন্ট, যাতে আর কি লেন্সের কোনো ক্ষতি না হয়। তো এবার আসছি মেন বডিতে, এগুলো পাশে রাখি। এই যে আমার মেইন বডি, অনেক সুন্দর একটা বডি, Canon Eos 770। এখানে আপনাদের মূল বিষয় যে ডিসপ্লেটা রুট করা যায়, টাচ স্ক্রিন, টাচে কাজ করে। তারপর দুইটা ডিসপ্লে, একটা যে প্রফেশনাল ডিসপ্লে দেওয়া আছে, প্রফেশনাল ফটোগ্রাফার যারা, তাদের জন্য এইটা। তো এই ক্যামেরাটা ভালো মানের ভিডিও এবং ফটো শ্যুটের জন্য এই ক্যামেরাটা পারফেক্ট। আপনারা চাইলে কিনতে পারেন যারা আমি নিচ্ছি আমি ক্যামেরা 300। ফোকাস পয়েন্ট হচ্ছে 4 থেকে 5.6 ম্যাক্রো লেন্স এটা। ক্যামেরার সাথে লাগাই হলে লাল পয়েন্ট দেখতেছেন, এখানে লাল পয়েন্ট আছে। সেট করার জন্য এখান থেকে টান দিয়ে তো আজকে এই পর্যন্তই। আগামী নিত্য নতুন ফটোগ্রাফির ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দিবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনি পান। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।